পাখিদের প্রাকৃতিক কোর্স করাইলাম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ দিয়েছি আপনার পাখিদের সজনে পাতা। সজনে পাতা কেন পাখিদের দিবেন, কি কি উপকার হবে ইনশাল্লাহ বলবো। পাখিদের অবশ্যই আপনারা যারা পাখি পালেন অবশ্যই আপনারা রেগুলার সজনে পাতা দিবেন। সজনে পাতা এমন একটা পাতা, সমস্ত রোগের ওষুধ। যেমন পাখির ডিম খাওয়া থেকে বিরত থাকা, পাখি মারামারি করবে না, পাখি সুস্থ থাকবে, পাখি হেলদি থাকবে, পাখির হাড় শক্ত থাকবে, পাখি ডিম বাচ্চা ভালো করবে ইনশাআল্লাহ। আর অনেক অজানা তথ্য। আশা করি সবার ভালো লাগছে।